সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক, মগরাহাট থেকে। আজকের বিষয় অ্যালার্জিক রাইনাইটিস বা স্নিজিং বা হাঁচি। এর কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে অ্যালার্জেন। অ্যালার্জেন দ্বারা অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে বা হাঁচি বা স্নিজিং হতে পারে। কিছু ভাইরাল কজ থাকতে পারে, নেজাল ইরিটেশনের জন্য হাঁচি হতে পারে, ড্রাগ মেডিটেশনের জন্য হাঁচি হতে পারে এবং ইনফেকশনজনিত কারণে হাঁচি হয়। কিছু কমন কোল্ড, ফ্লু বা ইনজুরি, ডাস্ট, ব্রিদিং কোল্ড এয়ার, ড্যান্ড্রাফ, নেজাল পলিপ, অ্যানিম্যাল, বার্ড এবং পেট অ্যানিম্যালের পশম থেকে হাঁচি হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা হোমিওপ্যাথিক যে ওষুধগুলো সিঙ্গেল সিমটম দিয়ে কিভাবে ওষুধ এলিমিনেটিং সিমটম করা যায় সেটা চেষ্টা করি। যদি হাঁচি বা অ্যালার্জিক রাইনাইটিস খোলা বাতাসে বাড়ে তাহলে কেলিবাইকম একটা ফার্স্ট চয়েস অফ মেডিসিন হতে পারে, কিন্তু অন্যান্য সিমটম মেলাতে হবে। যদি হাঁচি কনস্ট্যান্ট বা অনবরত হয় ডালকা মারা, এবং যদি বর্ষাকালে হয় সেটা, যদি ডাস্টে অ্যালার্জি থেকে হাঁচি হয়, বেনজোয়িক অ্যাসিড, তার সাথে প্রস্রাবের গন্ধ থাকতে হবে। যদি খাওয়ার পরে হাঁচি বাড়ে, কেলিফস, কিন্তু তার নার্ভাস পার্সন হতে হবে। বারবার হাঁচি আর্সেনিকে আছে, মার্কিউরিসে আছে, নাক্স ভূমিকাতে আছে। হাঁচির সাথে যদি অ্যাজমাটিক রেসপিরেশন থাকে বা সাফোকেশন থাকে, সেক্ষেত্রে কার্বোভেজ এবং ন্যাটালসা খুব ভালো ওষুধ, কিন্তু হিট কোল্ড রিলেশনে উভয়ে গরম কাতর হতে হবে। আর হাঁচি যদি সকালে বাড়ে, কস্টিকাম খুব ভালো ওষুধ, কিন্তু লবণপ্রিয়তা থাকতে হবে। হাঁচি যদি রাত্রে বাড়ে, রিউমেক্সকে বিবেচনা করা যেতে পারে। হাঁচি যদি শুলে বাড়ে, কেলিবাইকমকেও বিবেচনা করা যেতে পারে। নাক ঝাড়লে যদি হাঁচি বাড়ে, কার্বোভেজ। ঘুম থেকে উঠে দাঁড়ালে সঙ্গে সঙ্গে হাঁচি, স্ট্যাভিসেকবিয়া। ঘুমের মধ্যে হাঁচি, নাইট্রিক অ্যাসিড, পালসাটিলা। ঘুম ঘুম ভাবের সাথে হাঁচি, পেট্রোলিয়াম। হঠাৎ হাঁচি হলো, কোনো কারণ নেই, কিচ্ছু নেই, গ্লোনাইন, বেলেডোনা, এই দুটো মেডিসিন আসতে পারে। নাক ঝিনঝিন সহ যদি হাঁচি হয়, বোরাক্স, এবং ডাউনওয়ার্ড মোশনে তার ভীতি থাকতে হবে। পোশাক খুললে যদি হাঁচি বাড়ে, হেবাসাল প্রথম চয়েস অফ মেডিসিন। ভয়ানক হাঁচি, ভায়োলেন্ট হাঁচি, থুজা এবং ন্যাকটাপার। তো সুপ্রিয় দর্শক, আমরা একটা আনকমন সিমটম থেকে এইভাবে মেডিসিন সিলেকশন করতে পারি। যদিও এটা সঠিক নয়, এর সঙ্গে আরো টোটালিটি মেলাতে হবে, তবে ওষুধের সিদ্ধান্তে আসা যাবে। তো আজ ছিল এই বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং আমার চ্যানেল অল ইন ওয়ানকে সাবস্ক্রাইব করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন।